আজকে আমরা বিল্ড করব একটা বাজেট এডিটিং পিসি। এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে ব্যবহার করছি AMD Ryzen 5 2400G। এতে 4 কোর্স অ্যান্ড 8 থ্রেড রয়েছে এবং এটা বেস ফ্রিকোয়েন্সি 3.6 GHz অ্যান্ড ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি 3.9 GHz এবং এতে 4 MB L3 ক্যাশ রয়েছে এবং এটা 65 ওয়াট TDP-র সাথে আছে। এটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স হিসেবে রয়েছে ভেগা 11। এই গ্রাফিক কোর রয়েছে 11 এবং গ্রাফিক্স বেস ফ্রিকোয়েন্সি হলো 1215 মেগাহার্টজ। আপনারা এই প্রসেসর দিয়ে 1080p ভিডিও এডিটিং করতে পারবেন, যেমন প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, ফটোশপ করতে পারবেন, তারপর ফ্রিল্যান্সিং কাজ এগুলো করতে পারবেন। তারপর আপনি একটা বেসিক গেমিং করতে, আমাদের ফোকাস হলো প্রথম এডিটিং, এই জন্য আমরা প্রসেসর ব্যবহার করছি এবং মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI A320A Pro। এতে 2 RAM স্লট, 1 PCIe 16, 2 PCIe 1 স্লট এবং এটা AMD ফার্স্ট সেকেন্ড জেন প্রসেসর সাপোর্ট করে। তারপর র্যাম হিসেবে ব্যবহার করছি PNY XLR8 8GB DDR4 3200 মেগা র্যাম এবং স্টোরেজ হিসেবে ব্যবহার করছি এটা SU 650 120GB M.2 SATA বেস SSD। এই SSD রিড স্পিড হলো 514 Mbps and রাইট স্পিড হলো 560 Mbps। আপনারা উইন্ডোজ আর কিছু আপনার ফেভারিট গেম এটা ইনস্টল করতে পারবেন এবং সেকেন্ডারি স্টোরেজ হিসেবে ব্যবহার করছি WD 500GB 5400 RPM হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কে আপনি ভিডিও ফাইল আর অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এটাতে রাখতে পারবেন। যেটা আপনি আরও স্টোরেজ দরকার তাহলে 1 TB নিতে পারেন, এই জন্য প্রাইসও বাড়বে। এই হার্ড ডিস্কটা রিফাবলিশ এবং পাওয়ার সাপ্লাই আর হিসেবে ব্যবহার করছি ভ্যালুটপ VTKR76R। এই চেসিসে 180mm ফ্যান, 120mm ফ্যান এবং একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আছে 200 ওয়াটের। এই পিসিগুলির টোটাল কস্ট আছে 22,300 টাকা।